স্যামসাং স্মার্ট প্লাজা উত্তর আউটলেটের আয়োজনে স্যামসাং স্মার্ট প্লাজা কুকিং শোতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লামি মাহফুজ আহমেদ। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন প্রখ্যাত শেফ মাসুম আহমেদ। ভাইয়া কেমন আছেন? অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আমরা সবাই জানি আপনি এই পেশায় অনেকদিন যাবত আছেন। একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন আপনি কিভাবে এবং কেন এই পেশায় আসছেন এবং এখন কোথায় আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন নিশ্চয়ই। আচ্ছা, আমি আমার পরিচয় দিচ্ছি। আমি শেফ মাসুম আহমেদ। আমি বর্তমানে আছি থাই আমার রেস্টুরেন্টে অ্যাজ এন এক্সিকিউটিভ শেফ। এর আগে ছিলাম হোটেল দ্য মেরিডিয়ানে, ওইখানে একজন পেস্ট্রি কিচেন আর্টিস্ট হিসেবে ছিলাম প্রায় 5 বছর 7 মাস। তার আগে হোটেল র্যাডিসনে ছিলাম, ওইখানে ছিলাম প্রায় 18 মাস। তার আগে ট্রেনিং করা হলো বাংলাদেশ হোটেল ম্যানেজমেন্ট অ্যান্ড ট্যুরিজম ট্রেনিং ইনস্টিটিউট, এটা হলো গ্রিন রোড একটা ইনস্টিটিউট। আর ওখান থেকে ইন্টার্নশিপ ট্রেনিং করার পর ইন্টার্নশিপ র্যাডিসনে ওইখান থেকে জব করা। এই বর্তমান চলতে পারে। আর দেরি না করে চলুন চলে যাই অনুষ্ঠানের মূল পর্বে। আপনারা সবাই জানেন আজকে পুরো অনুষ্ঠানটি স্যামসাং মাইক্রোওয়েভ ওভেন দ্বারা পরিচালিত। আমাদের সম্মানিত শেফ সবকিছু রেডি করতে করতে চলুন কথা বলে আসি আউটলেটের ম্যানেজারের সাথে। আসসালামু আলাইকুম, আমি সোহাগ হোসেন মুন্না। আমি সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে উত্তরা ব্রাঞ্চে আছি। এটা হচ্ছে FPL গরিবে নেওয়াজ ব্রাঞ্চ, উত্তরা 13 নম্বর সেক্টরে। আজকে আমাদের শোরুমে কুকিং শো চলছে ওভেনের মাধ্যমে, এবং আমরা ওভেন দিয়ে অনেক ধরনের রেসিপি করে দেখাবো। FairElectronics স্যামসাং এর প্রাউড ম্যানুফ্যাকচারার হিসেবে আমরা সকল ধরনের প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে থাকি। এখন আপনারা ফ্রিজ, মাইক্রো ওভেন, টিভি এবং মোবাইল সহ সকল ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট একটা শোরুমে পেয়ে যাবেন। এবং আমরা এই মুহূর্তে 6 মাসের কিস্তি সুবিধা দিচ্ছি একদম 0% ইন্টারেস্টে। আমরা সকল ধরনের সার্ভিস নিয়ে রেডি আছি আপনাদের জন্য। আমাদের ডিম লাগবে 5টা ডিম আমরা ধরে নিচ্ছি 200 গ্রাম। আর এখানে সুগার আছে 150 গ্রাম, ফ্লাওয়ার আছে 150 গ্রাম, চকলেট আছে 200 গ্রাম, আর কোকো পাউডার আছে হলো 25 গ্রাম, আর এখানে বেকিং পাউডার ইউজ হবে 5 গ্রাম। ঠিক আছে, আমরা প্রথমে এগস আর সুগারটা একসাথে হ্যান্ড উইক্স দিয়ে বিট করে দিই। সুগারটা হালকা একটু ডিজলভ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এখানে চাইলে আপনারা পাউডার সুগার ব্যবহার করতে পারেন। পাউডার সুগার ব্যবহার করলে হুইস্ক করা অতটা ঝামেলা থাকে না, জাস্ট ইকুয়ালি মিক্সড হয়ে গেলে হয়ে যাবে। আচ্ছা, আমরা এটা কুক করবো হলো কনভেকশনে। এখন কনভেকশনে কুক করবো, বাট আমরা প্রথমে চকলেটটা বেল করে নেবো মাইক্রোতে। স্যামসাং স্মার্ট ওভেনে অনেকগুলো অপশন আছে। এখানে পাওয়ার ডিফ্রস্ট, গ্রিল আছে, মাইক্রোওয়েভ আছে, টার্ন অন অফ এই অপশনটা থাকবে। আপনি কাজ করার সময় হঠাৎ কোনো মিস্টেক হয়ে গেল, মনে হলো আপনি ভুল কমান্ড দিয়ে দিয়েছেন, টার্ন অফ দিলে ওইটা অফ হয়ে যাচ্ছে। আর পাশাপাশি থাকছে ক্লকে আপনি টাইম সেট করে নিয়ে আপনি টাইমারও সেট করতে পারবেন। ঠিক আছে, আর নিচে আছে হলো অফ প্লাস ইকো মোড। স্টপ তো হলো নর্মালি স্টপ করে দেওয়ার জন্য, আর ইকো মোডটা হলো আপনার ওভেন এখন আপাতত দরকার নেই। আপনি যখন ইকোতে চাপ দিয়ে রাখবেন এটা পাওয়ার কনজাম্পশন বন্ধ রাখবে, কোনো ইলেকট্রিসিটির কোনো কনজাম্পশন করবে না, তার মানে ইকো ফ্রেন্ডলি হচ্ছে বিষয়টা। আর পাশাপাশি থাকছে হলো স্টার, এবং আমাদের উপরে নিচে করার জন্য অ্যারো চিহ্ন 2টা দেওয়া আছে। এই পাশে আছে হলো নিচের দিকে মাইনাস পয়েন্টের জন্য, আর এই পাশে আছে উপর দিকে, তার মানে প্লাস পয়েন্টের জন্য। আর এখানে হাতের যে অপশনটা আছে এটা হলো সিলেক্ট অপশন। ঠিক আছে, তো আমাদের এখানে এগস আর সুগারটা আমরা মিক্স করে নিয়েছি, এবং পাশাপাশি আমরা এখন চকলেট এবং বাটার যেটুকু আছে আমরা ওইটুকু একসাথে মেল্ট করে নিব। মাইক্রোওয়েভ দেওয়ার পর আমাদের এখানে 900 ওয়াটের একটা সিগন্যাল আসবে। সেক্ষেত্রে আমরা এটাকে কমিয়ে, যেহেতু চকলেট করব, চকলেট যদি হাই হিটে দেন দ্রুত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা 500-তে সেট করে নিচ্ছি। সিরামিকের বোর্ড ইউজ করতে পারবেন, অথবা এরকম সিলিকনের মোল্ডও ব্যবহার করতে পারবেন। বাট একটা বিষয় খেয়াল রাখবো, এটা যেন ওভেন প্রুফ হয়। আমি বাটার দিয়ে দিলাম, তারপর এর মধ্যে ফ্লাওয়ার দিয়ে ফ্লাওয়ারটা চারদিকে ঘুরতে থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা? ফ্লাওয়ারটা এইভাবে ঘুরিয়ে নিয়ে সব জায়গায় ময়দাটা যেন সেট হয়, এবং শেষে একটু আবার টোকা দিয়ে অতিরিক্ত ময়দাটা ফেলে দেবো, যেন আমাদের একটা লেয়ার পারফেক্টলি সব জায়গায় সেট হয়ে যায়। আমি সবগুলোর গ্রামকেটগুলো এভাবে সেট করে নিচ্ছি।
লক্ষ্য রাখবেন খুব বেশি ময়দা যেন নিতে লেগে না থাকে, তাহলে ওইটা আলাদা একটা ক্রাস্ট পড়বে। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কোকো পাউডার ব্যবহার করতে পারবেন, যেহেতু চকলেটকে কোকো পাউডার ব্যবহার করলে হোয়াইট একটা কাস্ট আসবে, এবার হয়তো হোয়াইট একটা কাস্ট দেখা যেতে পারে উপরে। আমি 4টা দেখাচ্ছি হলো ময়দা ডাস্টিং করে, এবং আমি 2টা দেখাবো কোকো পাউডার ডাস্ট করে। তো আপনারা কি বুঝতে পেরেছেন কেন 2টা পদ্ধতি দেখাচ্ছি? যখন আপনি ময়দা পদ্ধতিতে করবেন কেকের উপরে একটা সাদা একটা লেয়ার করবেন, আর যখন আপনি কোকো পাউডারে করবেন তখন কিন্তু সাদা লেয়ার আসবে, তখন পুরোটাই চকলেটের চেহারা আসবে। আমাদের যে কাপগুলো আছে এগুলো 1/3 পরিমাণ দিব, বা অর্ধেকের চেয়ে একটু কম, কজ এটা যখন ফুলবে মোটামুটি ভরে আসবে প্রায়। আমরা টাইমারটা দিয়ে দিচ্ছি 10 মিনিট, ঠিক আছে? এখন 10 মিনিটের প্রিহিট হতে থাকবে, আমরা বাকি কাজটা করে নিচ্ছি। এই স্যামসাং ওভেনের আর কিন্তু স্পেশাল একটা এডিশন আছে, যেটা কিন্তু অন্য কোনো ওভেনে পাবেন না। আপনারা যখন রান্না করেন, সাপোজ আপনি এখন চিংড়ি মাছ রান্না করছেন, চিংড়ি মাছের একটা ফ্লেভার আছে, রাইট? যখন আপনি চিংড়ি মাছ রান্নার পরে চিংড়ি মাছের ফ্লেভারের পরে আপনি একটা কেক ঢুকাবেন, কেকের মধ্যে কি আপনি চিংড়ি মাছের ফ্লেভার চাইবেন? নিশ্চয়ই না। স্যামসাং স্মার্ট ওভেনে এটা একটা স্মার্ট সলিউশন আছে, ডিওডোরাইজেশন, যে দুর্গন্ধটা থাকে দুর্গন্ধটা বের করে দেয়া। আপনি ডিওডোরাইজেশন দিয়ে 10 মিনিট চালায় নিলে ভিতরে যে দুর্গন্ধটা আছে একদম ভ্যানিশ, ইনস্ট্যান্ট আপনার দুর্গন্ধটা চলে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা দিয়ে আছে, নর্মালি 28 লিটার পর্যন্ত এটা আছে। আমাদের 3 মিনিট আছে, 3 মিনিট আমরা কেকগুলো দিয়ে দেবো। আমরা 2 র্যাকে করছি, নিচের র্যাকে আমরা দিয়ে দিব সিলিকনেরটা, এবং উপরে র্যাকে দিয়ে দিচ্ছি সিরামিকের যে র্যামিকেনটা আছে র্যামিকেনটা। কয়েকটা ইম্পর্টেন্ট ব্যাপার আপনাদের বলে রাখি। নর্মালি ওভেন যে জায়গায় রাখবেন চারপাশে চেষ্টা করবেন যাতে কোনো লিকুইড জিনিস না থাকে, বা তেল জাতীয় যে কোনো উপাদান, বাটার, শর্টনিং, ডালডা, এই ধরনের কোনো উপাদান ওভেনের উপরে নিচে আশেপাশে কোথাও রাখবেন না। কোনো ধরনের পানি জাতীয় কোনো উপাদান ওভেনের আশপাশে রাখবেন না, ঠিক আছে? আরেকটা জিনিস খেয়াল রাখবেন, বিদ্যুতের যে কানেকশনটা, বিদ্যুতের কানেকশনটা চেষ্টা করবেন যাতে প্রপার পাওয়ারে থাকে। যত ওয়াটের আপনার মাইক্রোওয়েভ ওভেন বা যে কোনো জিনিস, আপনি সেটা টেলিভিশন হোক, ফ্রিজ হোক, ওভেন হোক, ওইটার পাওয়ার কনজাম্পশন যতটুকু ওইটা মাথায় রেখে আপনার যে টেকনিশিয়ান হবেন তাকে বলবেন যে আমার এটা ওয়াট এত, আমার এত ওয়াটের জন্য আমার কানেকশনের বোর্ডটা ওই পরিমাণ স্ট্রং হওয়া উচিত। যদি এখানে কানেকশনের দুর্বল হয়ে যায় তখন কিন্তু আপনার দেখা যাবে প্লাগ পুড়ে যাবে বা আপনার মাল্টি প্লাগ পুড়ে যাবে। আরেকটা বিষয়, চেষ্টা করবেন মাল্টি প্লাগ অ্যাভয়েড করতে। জি, ওভেন অন করার পরে পুরো অফ হয়ে যাওয়ার কারণ কি হলো? যদি আপনার পাওয়ার কানেকশন প্রপার না থাকে তখন এই প্রবলেমটা আপনি ফেস করবেন বারবার। অফ হয়ে যায়। হ্যাঁ থ্যাংক ইউ ভেরি মাচ। সবকিছুর মধ্যে কি 10 মিনিট? হ্যাঁ, যদি আপনি কনভেকশনে বেক করেন অবশ্যই আপনার 10 মিনিট মাইক্রো প্রিহিটটা করে নিতে হবে, ঠিক আছে? এটা এক্সট্রা একটা টিপস আপনাদের জন্য। আচ্ছা, আমরা কেকগুলো আপনাদের দিয়ে দেবো ভিতরে। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের শেফ অলরেডি কুকিং স্টার্ট করে দিয়েছে। সো ভাই, আজকে আপনি আমাদের জন্য কি কি আইটেম বানিয়ে দেখাচ্ছেন? আমি করছি চকলেট ফন্ডেন্ট কেক এবং পাশাপাশি থাকছে হার্বস গ্রিল প্রপ। আমি প্রথমে সিলিকনের যে ম্যাটের যেটা আছে এটা আমি আমার স্টিলের ট্রেটাতে দিয়ে দিলাম, এবং সিরামিকের যেটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি স্ট্যান্ডে। যেহেতু আমাদের কেকের সাইজ ছোট, একটু চেক করে নিতে হবে। যদি আপনার কেকের সাইজ বড় হয় তখন কিন্তু টাইম বেশি লাগবে। তো আমাদের কেকের সাইজ যেহেতু ছোট ছোট, আমরা একটু চেক করে তারপর আমরা দ্বিতীয়বার প্রয়োজনে টাইমটা বাড়িয়ে নেব। আমরা এখন একটা পদ্ধতি শিখছি, সেটা কি পদ্ধতি? এটা হলো কনভেকশন পদ্ধতি, যেখানে আমরা বেকারি পেস্ট্রি যত ধরনের প্রোডাক্ট আছে, বেকিং আইটেম যতগুলো সবগুলো আমরা হলো এই কনভেকশনে করতে পারছি। আবার যখন আমরা স্টিম জাতীয় উপাদানগুলো রান্না করবো তখন আমরা স্টিম অপশনে করবো, যখন গ্রিল জাতীয় উপাদান রান্না করবো তখন গ্রিল অপশনে। আর যখন এখানে কিন্তু দইও বানাতে পারবে, এখানে কার্ড এবং ডো প্রুফিং। যারা পিজা বানান, পিজার ডোটাও কিন্তু আপনি কার্ড বা ডো প্রুফিং অপশনটা স্টার্ট করে ডোটা কিন্তু সুন্দর মতো ডোটা প্রপারলি প্রুফিং হয়,
ওটা ভালো করে রেস্ট, এবং যখন আপনি পিজা বানাবেন ফ্লাফি একটা পিজা পাবেন। ঠিক আছে? আর ডো তো প্রুফিং হলো, যখন আপনি দই বানাবেন দইয়ের মিক্সচারটা রেডি করার পরে দই কিন্তু উষ্ণ আবহাওয়ায় রাখতে হয়। আমরা গ্রামে কি করতাম, মানে কম্বল পেঁচিয়ে তারপর রেখে দিতাম। হ্যাঁ, আর এখন আপনারা তো কষ্ট করার দরকার নেই, আপনি সুন্দর এটার ভিতরে দিয়ে ইজিলি আপনি দই তৈরি করে ফেলতে পারছেন। আমি কিন্তু একটু পর পর চেক করে নিচ্ছি যাতে কেকটা পুড়ে না যায়, যেহেতু আমাদের কেকটা ছোট, আমি রিস্ক নিতে যাচ্ছি না। যখন আপনি মাইক্রো কাজ করবেন তখন কিন্তু পাত্র গরম হয় না, বাট যখন কনভেকশনে করবেন তখন কিন্তু আপনার পাত্র গরম হচ্ছে। সেই 280 ডিগ্রি উঠতে পারে, আপনি 200 ডিগ্রি 250 ডিগ্রি উঠবে, তো আপনার পাত্র অতি উত্তপ্ত, ওটা খেয়াল রেখে আপনি অবশ্যই ভারী কাপড় অথবা ওভেন গ্লাভ ব্যবহার করবেন। আচ্ছা, আমরা বের করে নিচ্ছি এখন। আমি বলেছিলাম অবশ্যই এখন যেহেতু আমার জিনিসটা গরম, ওভেন গ্লাভস অথবা ভারী কাপড় ব্যবহার করবেন। আমরা ওই ট্রেটাতেই আমাদের গ্রিল প্রনগুলো দিয়ে দেবো। কেক একটু কম আছে এখন, সো আমি এটাকে আরেকবার একটু ওভেনে দিয়ে দেবো, আরও 3 থেকে 4 মিনিট। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের চকলেট ফন্ডেন্ট রেডি, স্মেলস অ্যামেজিং। সো লেটস ট্রাই, খেয়ে দেখি যে কেমন এটা। ভাইয়া, আই ক্যান্ট ওয়েট। আমি প্রথমে ডিমোল্ড করছি। কেকটা হলো ডিমোল্ড আউট করতে হবে ফার্স্টে। আমরা যেহেতু ফ্লাওয়ার ডাস্টিং করেছিলাম খুব সহজে উঠে আসছে। সো আমরা ট্রাই করি কেকটা। Perfectly moist and the taste is amazing. আচ্ছা, আমাদের লেবুর রস লাগবে, লেবুর রস নিয়ে নিচ্ছি। এখানে আমাদের 1 কেজি চিকেন ব্রেস্ট আছে। চিকেন ব্রেস্টের সাথে আমরা এখানে গোলমরিচ দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ। ঠিক আছে? গার্লিক কুচি আছে 2 টেবিল চামচ পরিমাণ, লেমন গ্রাস কুচি 1 টেবিল চামচ পরিমাণ, লেমন লিফ 2-3টা, এখানে গ্রিন চিলি এবং গার্লিক চপ। হ্যাঁ, তার সাথে দিয়ে দেবো আমরা ভেজিটেবল অয়েল। এখানে অলিভ অয়েলটা আমরা ব্যবহার করছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, যে যেমন লবণ পছন্দ করেন উনি তেমন দিয়ে দিবেন। ঠিক আছে? এখন ধরো আমরা লেবুর জুসটুকু যতটুকু আমরা কেটে রেখেছিলাম, এখানে লেবুর জুসটা আমরা একটু বেশি দিচ্ছি। লেবুর জুসটা এখানে টেন্ডারাইজার হিসেবে কাজ করবে, মাংসটা নরম করে দেবে, দ্রুত রান্না হবে। চিকেন এবং ফিশের মধ্যে লেমন জুস মাস্ট, কারণ যে একটা ব্যাড স্মেল থাকে ওই গন্ধটা দূর করে, পাশাপাশি খাবারের টেস্টটাও যুক্ত করে। আগে যেটা বলেছিলাম চিনি আর লেবু ভাই, সরি চিনি আর লবণ। সো আমরা এখন জাস্ট 1 চিমটি চিনি দিয়ে দিচ্ছি। এখন আমরা ভালোভাবে মিক্স করে নিই। আমরা বলেছিলাম যে চিকেন যখন রান্না করবো তখন 5 মিনিট মাইক্রোতে কুক করে দেবো, যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়, তারপরে আমরা গ্রিল করতে পারবো। ঠিক আছে? আপনি চাইলে রেখেও দিতে পারেন বা ডিরেক্টলি ট্রেতেও দিতে পারেন। আমি রেখে দিচ্ছি। এখন রেখে দিলে যেহেতু ফাঁকা থাকবে দ্রুত কুক হয়ে যাবে। আমি চিকেনের পিসগুলো লম্বালম্বি সাজিয়ে নিচ্ছি। আমাদের যেহেতু হাতে সময় কম, আমি এটা স্ল্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত চিকেনের ব্রেস্টটাকেও গ্রিল করতে পারবেন। তো এভাবে কেটে নিলে ফ্লেভারটা বেশি ঢুকবে ভিতরে, টেস্টটা ভালো হবে এবং সময়টাও কম লাগবে কুক হতে। গরম মশলা, জিরা গুঁড়া, আদা রসুন বাটা ওগুলো অ্যাড করে নিলে আপনি দেশি ফ্লেভারটা পেয়ে যাবেন। আমার ফ্লেভারটা এটা হলো বিদেশি যে টেস্টটা ওইটার জন্য। কারণ আপনারা যদি দেশি স্টাইলে চান তখন আপনারা ভালো করে নিতে পারেন। তো আমরা প্রথমে কম্বিতে সেট করে নিচ্ছি। 10 মিনিটের জন্য প্রিহিট হতে দিয়ে দিচ্ছি। আমরা এখন সেকেন্ড ট্র্যাকটা সাজিয়ে নিলাম।
নর্মালি আপনারা এই খাবারটা যখন বানাবেন চেষ্টা করবেন মেরিনেট করে 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে রেখে দিন। কখনো নরমাল ফ্রিজে রাখা যাবে না, এর মধ্যে মিলিয়ন ট্রিলিয়ন জীবাণু আছে। শুধু কখনো কাঁচা মাছ মাংস ম্যারিনেশন করার সময়ও আমরা খোলা রাখবো না। দিয়ে সবাই তাড়াহুড়া। আচ্ছা, আমাদের প্রিহিটিং এর পার্ট শেষ। আমরা এখন 5 মিনিট মাইক্রোতে করে নেব যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। ঠিক আছে? আমাদের 5 মিনিট এখানে কুক হতে থাক। তারপরে আমরা কম অপশনে দিয়ে প্রথমে দিব 10 মিনিট থেকে 15 মিনিট, তারপর উল্টে দিয়ে আবার 10 থেকে 15 মিনিট। ঠিক আছে? So our chicken is almost done, and let's see if it tastes exactly how it looks. আমরা বের করে নিচ্ছি। Smells amazing. আমাদের কুক হয়ে গেছে। উপরে একটা কালারটা আপনারা পারফেক্টলি দেখতে পাচ্ছেন। আমরা উপরে ট্রেটা সরে আবার ভিতরে যদি 10 মিনিট কুক করে নেই তাহলে নিচেটাও পারফেক্টলি কালার চলে আসবে। সো আপনারা সবাই দেখলেন কত সহজে স্যামসাং মাইক্রোওয়েভ ওভেনের মাধ্যমে খাবারগুলো তৈরি হয়ে গেল। থ্যাংক ইউ শেফ আমাদের সাথে এত সুস্বাদু খাবারগুলো রেসিপি শেয়ার করার জন্য। মোস্ট ওয়েলকাম। আপনাদের সবাইকে ধন্যবাদ এত সুন্দর একটা ক্লাসে জয়েন করার জন্য এবং এই স্যামসাংয়ের এত সুন্দর আয়োজনটা সার্থক করার জন্য। সবার সুস্থ ও সুন্দর জীবনের প্রত্যাশা আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো শেফ নিয়ে অন্য কোনো আউটলেটে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, স্যামসাং ফেয়ার ইলেকট্রনিক্সের সাথেই থাকুন।